হ্যালো এভিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও দেখবো খেলাঘরে থাকা মডেল কারগুলো। এগুলো হচ্ছে মেটাল বডির মডেল কার, এগুলো সবগুলো হচ্ছে মেটাল বডি। এখানে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কার। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের কার, এটা হচ্ছে আলফার্ড, এটা রয়েছে অফরোড কার মার্সিডিজ ব্র্যান্ডের, সেটা হচ্ছে BMW কার, এটা হচ্ছে রোলস রয়েস কার। এটার বডি হচ্ছে ফুললি মেটাল বডি। এখানে যা দেখতেছো সবগুলো হচ্ছে মেটাল বডির। এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের অফরোড কার। তো ভিউয়ার্স, আমরা এখন সবগুলোই দেখবো আর সবগুলো ফিচার সম্পর্কে জানবো। এখানে বিভিন্ন ব্র্যান্ডের গুলো আছে। ভিউয়ার্স, আমরা প্রথম আলফাটি দেখবো। আলফাটি রয়েছে দুইটি কালার, ব্ল্যাক এবং হোয়াইট। আর এই মডেল কারগুলোর দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। আর খেলা করতে কীভাবে আপনারা করবেন আমি ভিডিও শেষে বলে দিব। তো ভিউয়ার্স, এখন আমরা টয়োটা কারটিকে আনবক্স করব। তো প্রথম আমরা ব্ল্যাক কালারটিকে আনবক্স করব। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি। এটা কিন্তু চমৎকার কিছু ফিচার দেওয়া আছে। এটা হচ্ছে টয়োটা আলফার্ড। টয়োটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের। তো আপনার স্ট্যান্ডে যদি খুলতে চান তাহলে এখান থেকে 4টা স্ক্রু খুললে স্ট্যান্ডই খুলে যাবে। তো আমি স্ট্যান্ড সহকারে দেখবো। এখন দেখবো আলফা টিভিতে কী কী ফিচার দেওয়া আছে। তো আমরা প্রথমে বনারটি খুলবো। প্রথমে আমরা এই ইঞ্জিনটি দেখবো গাড়ির। বনারটি খুলে আমরা ইঞ্জিনটি দেখলাম। ইঞ্জিনটি খুবই পাওয়ারফুল ইঞ্জিন। তো এখন আমরা ডোরটি খুলবো। আর এই গাড়ি হচ্ছে মেটাল বডির। উপরে এই সানরুফগুলো খুলবে। উপরে দুটি সানরুফ দেওয়া আছে। ওয়াও, সানরুফ দুটি খুলেছে। পিছনে যে ব্যাকলাইটার আছে এই ব্যাকলাইটারটাও খুলবে। আমরা কিন্তু গাড়ির 4টি ডোর ওপেন করে ফেলেছি। 4টি ডোর ওপেন আছে, সানরুফগুলো খোলা আছে, ব্যাকডালা খোলা আছে, সামনের বনারটাই কিন্তু খোলা আছে। আর সামনে রয়েছে হেডলাইট, লাইটগুলো জ্বলবে আর একটা মিউজিক দিবে। তো ভিউয়ার্স, আমরা গাড়ির ফিচার সম্পর্কে সব কিছু দেখলাম। এখন আমরা গাড়িটিকে স্টার্ট করব। এখন আমরা এই প্যাকেটটি খুলবো। ভিউয়ার্স, এই আলফাটির প্যাকেটিংটি আমার কাছে খুব সুন্দর লেগেছে। ভিউয়ার্স, এই হচ্ছে আলফাটি। এটা হচ্ছে হোয়াইট কালারের আলফার্ড, খুব সুন্দর আলফার্ড। এটার উপরে সানরুফগুলো খুলবে না, কিন্তু এটার সাথে যে ডোরগুলো আছে এগুলো সবগুলো খুলবে। আর এই বনারটি খোলার জন্য নিচে একটি সুইচ রয়েছে। সুইচটিকে আমরা চাপ দিলে এটা বনারটি অটোমেটিকলিভাবে খুলে যাবে। এটা হচ্ছে বনারটি খুলে গেল। আর এখানে একটা ইঞ্জিন দেখা যাচ্ছে। এর পিছনে ব্যাকলাইটারটাও খুলবে। সানরুফগুলো খুলবে না, এটা দুটোটা সানরুফ একটাও খুলবে না। খুব চমৎকার একটি লুক এই গাড়িটির। এখানে লেখা আছে আলফার্ড। তো ভিউয়ার্স, এখন আমরা এটিকে চালিয়ে দেখব। ভিউয়ার্স, গাড়িটিকে স্টার্ট করতে হলে গাড়িটিকে ধরে এভাবে চাপ দিতে হবে। আর এটারও বডি ফুললি মেটাল বডি। এটি হচ্ছে আলফার্ডের ছোট মডেলটি। এই ছোট আলফাটির ভিতরে কিন্তু বড় আলফাটির সেম ফিচার দেওয়া আছে। বড় আলফার্ডের যে ফিচার ছিল এটার ভিতরে সেম ফিচার দেওয়া আছে। এটার উপরে দুটি সানরুফ রয়েছে। এটাও কিন্তু স্প্রিং সিস্টেম। তো গাড়িটিকে আমরা এখন চালাবো। ভিউয়ার্স, এখন আমরা এই গাড়িটিকে চালাবো। প্রথমে আমরা গাড়িটিকে আগে স্টার্ট করে নিব চাপ দিয়ে। আর আমরা এখন দেখবো অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলো। আর এই গাড়িগুলোর দাম ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন, অথবা আমি ভিডিও শেষে বলে দিব খেলাঘর থেকে কীভাবে আপনারা অর্ডার করবেন। আর এগুলো ফুলি মেটাল বডি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের কার। তো মার্সিডিজ ব্র্যান্ডের দুটি কালার রয়েছে, এটি হচ্ছে রেড কালার, এটি হচ্ছে হোয়াইট কালার। তো আমরা এখন হোয়াইট কালারটি দেখবো। ভিউয়ার্স, মার্সিডিজ ব্র্যান্ডের কারটি কিন্তু আমরা আনবক্স করে ফেলছি। ভিউয়ার্স, এই গাড়ির সাথে একটি প্যাকেট পেয়েছি। প্যাকেটটি খুলে দেখবো প্যাকেটটির ভিতরে কী রয়েছে। বক্সটি খুব সুন্দরভাবে এখানে সেট আপ হয়ে যাবে। ভিউয়ার্স, এই বক্সটিকে আমরা এভাবে আমরা লাগিয়ে নিতে পারবো, অথবা আমরা বক্স ছাড়া এই গাড়িটিকে আমরা ইউজ করতে পারবো, চালাতে পারবো। ওয়াও ভিউয়ার্স, এই হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের কার। এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের কার। এটি খুবই চমৎকার একটি কার। এটির ভিতরে চমৎকার কিছু ফিচার দেওয়া আছে। আর এটা বডিটা হচ্ছে ফুললি মেটাল বডি। তো এটা ফিচারগুলো দেখবো। প্রথমে আমরা বনারটি খুলবো। ভিউয়ার্স, বনারটি খুললাম। এটির ভিতরে একটা হাই স্পিড একটা ইঞ্জিন দেওয়া আছে। এখন আমরা ডোরটি খুলবো। তো ভিউয়ার্স, এখন আমরা ব্যাকডালাটি খুলবো। ভিউয়ার্স, ব্যাকডালার এখানে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে। ওয়াও ভিউয়ার্স, এই হচ্ছে মার্সিডিজ কারটি। ভিউয়ার্স, এটার ভিতরে রয়েছে একটি সানরুফ। আর এটি খুব জোস এবং কি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটির ভিতরে রয়েছে 4টি আসন। খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইনের কার এটি। তো আমরা বক্সটি আমরা লাগিয়ে নিতে পারি চাইলে। ভিউয়ার্স, গাড়িটিকে আমরা চালাবো। উপরে বক্সটি আমরা লাগিয়ে নিয়েছি। আর গাড়ির ভিতরে স্প্রিং সিস্টেম দেওয়া আছে। প্রথমে আমরা পিছনে এটাকে ধাক্কা দিয়ে নিব, পরে আমরা বনারটিকে আমরা যাতা দিব। গাড়িটি স্টার্ট হয়ে গেল। আর ভিউয়ার্স, এই মার্সিডিজ ব্র্যান্ডের সামনের হেডলাইট, পিছনে ব্যাকলাইটগুলো সবগুলো জ্বলবে। সবগুলোর ভিতরে লাইট দেওয়া আছে। এই পিছনে ব্যাকলাইটগুলো জ্বলতেছে আর সামনের এই হেডলাইটগুলো জ্বলতেছে। ভিউয়ার্স, এটি হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের প্রাইভেট কার। তো এখন আমরা দেখবো মার্সিডিজ ব্র্যান্ডের অফরোড কার। এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের অফরোড কার। এখন আমরা এই মার্সিডিজ ব্র্যান্ডের অফরোড কারটিকে আমরা চালিয়ে দেখবো, এটির ফিচার সম্পর্কে জানবো। ভিউয়ার্স, এটি হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের অফরোড কার। এই অফরোড কারটির রয়েছে দুটি কালার, এটি হচ্ছে ব্ল্যাক কালার আর এটি হচ্ছে হোয়াইট কালার। তো ভিউয়ার্স, এই ব্ল্যাকের ভিতরে রেড কালারটি দেওয়া আছে, অ্যাটাচ দেওয়া আছে। আমার কাছে খুব সুন্দর লেগেছে কালারটি দেখে। আর এই রিংয়ের সাথে গাড়ি কালারগুলো কিন্তু অ্যাটাচড করা আছে, মিল রয়েছে। রিংয়ের ভিতরে লাল দেওয়া আছে, বাম্পারের লাল দেওয়া আছে, এই বিটির ভিতরে লাল দেওয়া আছে।
এই বনেটের এখানে লাল দেওয়া আছে, আর এর উপরে যেগুলো ফগলাইট দেখা যাচ্ছে ফগলাইটের ভিতরে লাল কালার দেওয়া আছে। সব মিলে গাড়িটি খুবই চমৎকার। এই অফরোড কারটির বডি কিন্তু ফুললি মেটাল বডি, ফুল মেটাল বডি এই অফরোড কারটির ভিতরে। তো অফরোড কারটির ভিতরে সেম কিন্তু ফিচার রয়েছে অন্যান্য গাড়ির মতো। বিয়ার্স এটার উপরে কিন্তু একটি সানরুফ দেওয়া আছে, সবগুলো গাড়ির ভিতরে একটি করে সানরুফ দেওয়া আছে উপরে, অন্যান্য যেমন গাড়ির ভিতরে দুটি করেও দেওয়া আছে। তো বিয়ার্স এই গাড়িটির এখন আমরা বনেটটি খুলবো মার্সিডিসের। বিয়ার্স ভিতরে একটি ইঞ্জিন দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাই স্পিড একটি ইঞ্জিন, আর ভিতরে মার্সিডিস ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে ইঞ্জিনের গায়ে, আর ইঞ্জিনের সাথে কিন্তু কালার অ্যাটাচ করা আছে, ব্ল্যাক উইথ রেড দেওয়া আছে। সব মিলে গাড়িটি খুবই চমৎকার, খুবই সুন্দর। ডোরগুলো খুলবো, আর গাড়ির ডোর থেকে শুরু করে গাড়ির বডি যা আছে ফুললি মেটাল বডি। এই অফরোড কারটির ব্যাকডালার পিছনে দেওয়া আছে একটি স্পেয়ার চাকা, এটি স্পেয়ার চাকা। এটি হচ্ছে 6 চাকার একটি 4 হুইল ড্রাইভ কার। ভিতরে রয়েছে 4টি আসন। ভিতরে এই ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম একটি ড্যাশবোর্ড দেখা যাচ্ছে ভিতরে। স্টিয়ারিং হুইলে দেওয়া আছে মার্সিডিসের লোগো দেওয়া আছে। সব মিলে গাড়িটি খুবই সুন্দর, খুবই ইউনিক। তো আমরা এই গাড়িটিকে এখন চালিয়ে দেখব। ভিউয়ার্স এই অফরোড কারটির ভিতরে চমৎকার আরও একটি ফিচার দেওয়া আছে, যে ফিচারটি অন্যান্য গাড়ির ভিতরে দেওয়া নেই। এটির ভিতরে সাসপেনশন সিস্টেম দেওয়া আছে। ভিউয়ার্স এই মার্সিডিস অফরোড কারটির সামনে পিছিয়ে সবগুলো লাইটগুলো জ্বলে। এটা হচ্ছে সামনে হেডলাইট, সামনে হেডলাইটগুলো জ্বলতেছে, পিছনে ব্যাকলাইটগুলো জ্বলতেছে। ভিউয়ার্স গাড়িটিকে আমরা এখন চালিয়ে দেখব। তো ধাক্কা দিয়ে আমরা গাড়িটিকে একটা চাপ দিব, গাড়িটি স্টার্ট হবে। ভিউয়ার্স এই ছিল মার্সিডিস ব্র্যান্ডের অফরোড কার, আর এই কারগুলোর দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। এখন আমরা দেখব BMW। তো ভিউয়ার্স এই হচ্ছে BMW ব্র্যান্ডের কার। এটির ভিতরে চমৎকার কিছু ফিচার দেওয়া আছে। আমরা এখন ভিডিওতে যতগুলো ফিচার দেখেছি সবগুলো ফিচার এটার ভিতরে দেওয়া আছে। তো ভিউয়ার্স প্রথমে আমরা বনেটটি খুলবো। বনেটটি খোলার আগে এখানে একটি সুইচ আছে, সুইচটি দেখে নিব। চাপ দিলে বনেটটি খুলবে। ভিউয়ার্স ভিতরে একটি হাই স্পিড ইঞ্জিন দেওয়া আছে। এখন আমরা ডোরগুলো খুলবো। ফুলি মেটাল বডি গাড়িটি। ব্যাকলাইটটি খুললাম। তো ভিউয়ার্স এই হচ্ছে গাড়িটি, এটি হচ্ছে BMW কার। ভিউয়ার্স এটির ভিতরে 6টি আসন দেওয়া আছে, আর এই স্টিয়ারিংয়ের ভিতরে দেওয়া আছে BMW ব্র্যান্ডের লোগো। চমৎকার একটি কার। এটির উপরে রয়েছে একটি সানরুফ, বড় একটি সানরুফ রয়েছে এটির ভিতরে। এটা হচ্ছে মেটাল বডি, রেড কালার, খুব সুন্দর একটি কালার। এই BMW এর ভিতরে একটি এক্সট্রা চমৎকার একটি ফিচার দেওয়া আছে, সেটি হচ্ছে ভিতরে একটি ডিজে সিস্টেম। এখানে রয়েছে ডিজে সিস্টেম, ডিজে লাইট, আর হচ্ছে ব্যাকলাইট, আর এই হচ্ছে হেডলাইট। ভিউয়ার্স গাড়িটিকে আমরা চালাবো। তো ভিউয়ার্স প্রথমে আমরা পিছনে রেখে ধাক্কা দিয়ে নিব। ভিউয়ার্স এই হচ্ছে BMW কার্স। এখন দেখবো আমরা Rolls-Royce কার। এই হচ্ছে Rolls-Royce কার, আর এটা হচ্ছে আমার পছন্দের, খুবই পছন্দের একটি কার। আর গাড়িটির ভিতরে চমৎকার একটি ফিচার দেওয়া আছে সিক্রেট, যেটা হচ্ছে এটার লোগোটি। প্রথমে বনেটটি খুলতে হবে, তারপর এই লোগোটি বের হবে। আর এই বনেটটি খুলতে হলে এই সুইচটিকে চাপ দিতে হবে, সুইচটি চাপ দিলে বনেটটি খুলবে। ভিউয়ার্স তো আমরা বনেটটি খুললাম। বনেটটি খোলার পর এখানে একটা লোগো রয়েছে, লোগোটি আমরা সবার আগে উঠাবো। আর এটির ভিতরে হাই স্পিড একটি ইঞ্জিন দেওয়া আছে। ভিউয়ার্স এখন আপনি গাড়িটির লুকটি দেখেন, বোঝার কোনো ওয়ে নেই যে এটি একটি মডেল কার। দেখা যাচ্ছে এটি একদম রিয়েল একটি কার। তো ভিউয়ার্স এখন আমরা গাড়ির ফিচারটি দেখব। এই ডোরটি খুলবো, এই ডোরটি কিন্তু এভাবে খুলবে, আর পিছের ডোরটি কিন্তু এভাবে খুলবে। ভিউয়ার্স এই গাড়ির ফিচারটি কিন্তু এরকমের, সামনের ডোরটি এভাবে খুলবে, আর পিছের ডোরটি এভাবে খুলবে। এই হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইডের ডিজাইনটি কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই ইউনিক, খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাকডালা। এই হচ্ছে গাড়িটির ব্যাকডালা। ব্যাকডালার ভিতরে অনেকগুলো স্পেস দেওয়া আছে, যে এই ব্যাকডালার ভিতরে আবার চেয়ারও দেওয়া আছে, অথবা চাইলে আপনারা এই চেয়ারটিকে ডাউন করে এভাবে ইউজ করতে পারেন। ব্যাকডালার ভিতরে অনেক স্পেস দেওয়া আছে। এই গাড়িটির ভিতরে রয়েছে 4টি আসন, আর গাড়িটির সিটের ভিতরে দেওয়া আছে। আর ভিউয়ার্স গাড়ির সামনে রয়েছে একটি ড্যাশবোর্ড, ভিতরে রয়েছে মিটার, আর এই রয়েছে স্টার্টিং হুইল। তো ভিউয়ার্স এখন আমরা গাড়িটিকে চালিয়ে দেখাবো। আর গাড়ির সামনে রয়েছে দুটি হেডলাইট, পিছনে রয়েছে দুটি ব্যাকলাইট। তো ভিউয়ার্স এখন আমি গাড়িটিকে চালাবো। ভিউয়ার্স এই ছিল ভিডিওতে। আর খেলাঘর থেকে অর্ডার করতে হলে খেলাঘর ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং কি খেলাঘর ফেসবুক পেজের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর খেলাঘরের প্রোডাক্টগুলো দারাজে পেয়ে যাবেন, দারাজি স্টোরের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা যারা খেলাঘরে শোরুম ভিজিট করতে চান, শোরুমের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা এসে পড়ুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।